ধ্রুপদ রাজার আগমন। দুধমুখে বার্তা পেয়ে পাঞ্চালাধিকারী, দুহিতা হইবে মম রাষ্ট্র পাটেশ্বরী। দৃষ্টদুম্ন শিখণ্ডী হরিশ বড়চিত, যোগ্য অঙ্গ দ্রব্য সব সাজায় তরিত। অনেক আইল দাস দাসী সমুদয়, সহস্রেক দাসী নিল মনোরম কায়। যুগল সহস্রবাজি গতিবায়ু সম, বহু বহু দ্রব্য নিল বাছিয়া উত্তম। সর্বরাজ্য দিব হেন বিচারিল মনে, সহ দ্বারা চলে রাজা যজ্ঞের সদনে। চতুরঙ্গ দলে আর প্রজাচারী জাতি, নানা বাদ্য শব্দেতে স্তম্ভিত বসুমতী। ইন্দ্রপ্রস্থে উপনীত হইল পূর্ব দ্বারে, বেত্র দিয়া ইন্দ্র সেন রাখিল তাহারে। রহ রহ ক্ষণেক পাঞ্চালাধিকারী, রাজাজ্ঞা পাইলে দ্বার ছাড়িবারে বাড়ি। এক্ষণে আসিবে সহদেব ধনুর্ধর, তার হাতে বার্তা দিব রাজার গোচর। ইন্দ্রসেন বচনে রহিল মৃত বর, হেনকালে আইলেন মাদ্রির কুমার। দ্রুপদে দেখিয়া গেল রাজার গোচর, ধর্মরাজে জানাইল শিরে দিয়া কর। বহু রত্ন আনিল অনেক দাসী দাস, অশ্ব হস্তি উট খড় নানা বর্ণবাস। আজ্ঞা পেলে আসিয়া করিবে দর্শন, শুনিয়া দিলেন আজ্ঞা ধর্মেরও নন্দন। হস্তি অশ্ব পশু আদি যত রত্ন ধন, দুর্যোধন ভাণ্ডারীকে কর সমর্পণ। দাস দাসী সমর্পহ দ্রৌপদীর স্থানে, পুত্র সহ হেথা লয়ে আইস রাজনে। আজ্ঞা পেয়ে সহদেব করিল তেমনি, যেই মতো কহিয়াছিলেন নৃপমণি। সপুত্র ভিতরে গেল পাঞ্চাল ঈশ্বর, সঙ্গেতে চলিল জন কত মৃতবর। ঘটোৎকচ মহাবীর হিড়িম্বা তনয়, যজ্ঞের পাইয়া বার্তা সানন্দ হৃদয়। হিড়িম্বক বনেতে তাহার অধিকার, 3 লক্ষ রাক্ষস তাহার পরিবার। হয় হস্তি রথেতে করিয়া আরোহণ, যজ্ঞ হেতু নানা রত্ন করিয়া সাজন। নানা বাদ্যে উপনীত যজ্ঞেরও সদন, অদ্ভুত রাক্ষসী মায়া করিয়া রচন। ধবল মাতঙ্গ পৃষ্ঠে করিয়া আরোহণ, ঐরাবত পৃষ্ঠে যেন সহস্র লোচন। মাথায় মুকুট মণি রত্নেতে মণ্ডিত, সারি সারি শ্বেত ছত্র শোভে চতুর্ভিত। কৃষ্ণ শ্বেত চামর ধুলায় শত শত, পার্বতীয় হস্তি অশ্ব নানা বর্ণরথ। উত্তর দ্বারেতে উপনীত ভীম সুত, চতুর্দিকে হুড়াহুড়ি দেখিয়া অদ্ভুত। কেহ বলে ইন্দ্র চন্দ্র কিবা প্রেতপতি, তরুণ বরুণ কিবা কোন মহামতি। কেহ বলে দেবরাজ এ যদি হইত, সহস্র লোচন তবে অঙ্গেতে থাকিত। কেহ বলে এ যদি হইত সমন, গজনা হইয়া হইত মহিষ বাহন। বরুণ হইলে হইত বাহন মকর, সপ্ত অশ্ব রথ হইত হইলে দিবাকর। এত বলি লোক সব করিছে বিচার, গজ হইতে নামিলে হিড়িম্বা কুমার। প্রবেশ হইতে তারে রাখিল দ্বারেতে, জিজ্ঞাসিল কে তুমি, আইলা কোথা হতে। পরিচয় দেহ বার্তা জানাই রাজারে, রাজাজ্ঞা পাইলে পাবে যাইতে ভিতরে। ঘটোৎকচ বলে আমি ভীমের অঙ্গজ, হিড়িম্বার গর্ভে জন্ম নাম ঘটোৎকচ। এত শুনি অনিরুদ্ধ কইল সম্ভাষণ, রহিতে উত্তম স্থান দিল ততক্ষণ। ধর্ম আজ্ঞা করিলেন আনো শীঘ্র গতি, জননী পাঠাও তার যথায় পার্বতী। যত দ্রব্য আনিল সমর্প দুর্যোধনে, আজ্ঞা পেয়ে সহদেব গেল ততক্ষণে। হিড়িম্বারে পাঠাইল স্ত্রীগণ ভিতর, ঘটোৎকচে লয়ে গেল রাজার গোচর। হিড়িম্বা দেখিয়া চমকিত অন্তঃপুরী, রূপেতে নিন্দিত যত স্বর্গবিদ্যাধরী। অলঙ্কারে বিভূষিতা অনিন্দিত অঙ্গ, বিনা মেঘে স্থির যেন তরিত তরঙ্গ। কুন্তীর চরণে গিয়া প্রণাম করিল, আশীর্বাদ করি কুন্তী বসিতে বলিল। যথায় দ্রৌপদী ভদ্রা রত্ন সিংহাসনে, হিড়িম্বা বসিল গিয়া তার মধ্যস্থানে। অহংকারে দ্রৌপদীরে সম্ভাষণা করিল,
দেখিয়া পার্বতী দেবী অন্তরে কুপিল। কৃষ্ণা বলে, নহে দূর ফলের প্রকৃতি, আপনি প্রকাশ হয় যার যেই রীতি। কি আহার কি আচার কোথায় শয়ন, কোথায় থাকিস তোর না জানি কারণ। পূর্বে শুনিয়াছি আমি তোর বিবরণ, তোর সহদরে ভীম করিল নিধন। ভ্রাতৃবৈরী জনে কেহ না দেখে নয়নে, কামাতুর হয়ে তো ভজিলি হেন জনে। সতত ভ্রমিস তুই যথালয় মন, একে কুপ্রকৃতি আর নাহিক বারণ। স্থানে স্থানে বেড়াস ভ্রমরে যেন মধু, সভা মধ্যে বসিলি হইয়া কুলবধূ। মর্যাদা থাকিতে কেন না যাস উঠিয়া, আপন সদৃশ স্থানে তুমি বৈশ গিয়া। কপিল হিড়িম্বা দ্রৌপদীর বাক্য জালে, দুই চক্ষু রক্তবর্ণ কৃষ্ণ প্রতি বলে। অকারণে পাঞ্চালী করিস অহংকার, পরে নিন্দ নাহি দেখো ছিদ্র আপনার। তোমার জনকে পূর্বে জানে সর্বজনা, বান্ধিয়া আনিয়া পার্থ করিল লাঞ্ছনা। যেই জন করিলে এত অপমান, কোন না যে হেন জনে দিল কন্যাদান। আমি যে ভজিনু ভীমে দৈবের নির্বন্ধ, পশ্চাৎ আমার ভাই করিলে দ্বন্দ্ব। সহিতে না পারি নইল করি বীর কর্ম, বীর ধর্ম করিল লোকেতে অনুপম। শত্রুরে যে ভজে তারে বলি ক্লীব জন্ম, সংসারে বিখ্যাত তোর জনকের কর্ম। আমার শপথনি তুমি, আমি না তোমার, তোর বিবাহের অগ্রে বিবাহ আমার। পঞ্চজন কুন্তী ঠাকুরানীর নন্দন, পঞ্চপুত্র আছি বধূ 13 জন। ঐশ্বর্য ভুঞ্জহ অর্ধ তুমি স্বতন্ত্রা, 10 জনেতে অর্ধ নাহি দেখি মোরা। তথাপি আমারে দেখি অঙ্গ হইল জড়া, এই হেতু নিন্দিস মোরে বলি স্বতন্ত্রা। ভীম মম হিড়িম্বক ধনের ঈশ্বর, পুত্রগৃহে থাকিলে নাহি যে স্বতন্ত্র। বাল্যকালে কন্যা রক্ষা করো এ জনকে, বধূকে যৌবন কালে স্বামী সদা রাখে। বৃদ্ধকালে পুত্র রাখে আছে নিরূপণ, বিশেষ আমার পুত্র পৃথিবী পূজন। অতুলের রাজ্য মধ্যে হইয়া ঈশ্বর, বাহু বলে শাসিল যতেক নিশাচর। সুমেরু অবধি বৈশে যতেক রাক্ষস, একেশ্বর মম পুত্র সব কইল বশ। রাজসূয় যোগ্য বার্তা লোক মুখে শুনি, যতেক রাক্ষস গণ করে কানাকানি। যতেক রাক্ষস বৈরী পাণ্ডুপুত্রগণ, এসবে যজ্ঞ নষ্ট করিব এখন। এ মুখে শুনিল কুচক্রী যতজন, বদ্ধ করি সবারে করিল বন্ধন। লৌহ পাশে বান্ধিয়া রাখিল কারাগারে, যাবৎ সারিয়া যজ্ঞ না এসে ঘরে। আর যত পৃথিবীতে বসে নিশাচর, সবারে জিনিয়া বলে আনিলে পর। এতে হিড়িম্বা যদি কইল কটুত্তর, সহিতে লাগিলা কৃষ্ণা কুপিত অন্তর। পুনঃ পুনঃ যতেক কহিস পুত্র কথা, পুত্রের করহ গর্ব খাও পুত্র মাথা। কর্ণের একাগ্নি অস্ত্র বজ্রের সমান, তার ঘাতে তোর পুত্র ত্যাজিবে প্রাণ। পুত্রের শুনিয়া সাপ হিড়িম্বা কুপিল, ক্রুদ্ধা হয়ে হিড়িম্বা কৃষ্ণারে শাপ দিল। নির্দোষে আমার পুত্রে দিলে তুমি শাপ, তুমিও পুত্রের শোকে পাবে বড় তাপ। যুদ্ধ করি মরে ক্ষত্র যায় স্বর্গবাস, বিনা যুদ্ধে তোর পঞ্চপুত্র হবে নাশ। এত বলি ক্রোধ করি হিড়িম্বা চলিল, আপনি উঠিয়া কুন্তি তোহে শান্তাইল। মহাভারতের কথা সুধা সিন্ধু প্রায়, পাঁচালী প্রবন্ধে কাশী রামদাস গায়।